নতুন নতুন ভিডিও পেতে এসবি কাজল চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব নাও। এই সুন্দর আমাদের গ্রামের পরিবেশ, এই পরিবেশের মধ্যেই মিলনের সাথে আমার সম্পর্ক গড়ে ওঠে। আর সেই সম্পর্কের কারণে আমার গর্বে আসে আমার সন্তান। সবকিছু জানার পরেও মিলন আমাকে অস্বীকার করে আমাকে বিয়ে করলো না। কিন্তু মিলন, তুমি আমার দেহটা ছুঁয়েছ, কিন্তু মনটা ছুঁতে পারলে করলো। আমি যে তোমার পুরো লাইব্রেরিটা দিতে চেয়েছিলাম, কিন্তু পড়লে মাত্র শুধু একটি মাত্র বই। যাক, হসপিটালে বেডে শুয়ে আমার খোকার নাম রেখেছিলাম শিবা। আর সেই ছোট্ট শিবাকে আমার বাবার কাছে রেখে এসেছিলাম মানুষের মতো মানুষ করতে। জানি না সেটা আজ কত বড় হয়েছে। বাবা, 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 মমতা, কি বাবা, তুমি এই বয়সে এখনো মদ খাচ্ছ? আমার শিবা কোথায় বাবা? শিবা, শিবা মানে বলো না বাবা, আমার শিবা কোথায়? জানিস মা, তোর কাছে আমি বলতে পারিনি। দাদু ভাইকে একটা ভালো জায়গায় রেখে এসেছিলাম, সেখানে লেখাপড়া করার জন্য। আমার শিবা অনেক লেখাপড়া শিখেছে, তাই না বাবা? না না, দাদু ভাই যে সেখান থেকে কোথায় পালিয়ে গেল আমি নিজে জানি না। তুমি এসব কি কথা বলছো বাবা? এসব তুমি কি কথা বলছো? শিবা ছেড়ে যাবে, এক মুহূর্তে বাঁচবো না বাবা। শিবা যে আমার জীবন, আমার শিবাকে তুমি আমার জীবনে ফিরিয়ে দাও বাবা। আমার শিবাকে তুমি আমার জীবনে ফিরিয়ে দাও বাবা। আমার শিবাকে তুমি আমার জীবনে ফিরিয়ে দাও বাবা, আমার জীবনে ফিরিয়ে দাও। মমতা, ও জীবন, ও জীবন, মমতা, প্রশ্নের উত্তর দিতে হবে তো দিতে হবে। সত্যি কি আমিও পরমন্ত আমি কি বৈশাখী বসন্ত আমি না। ও জীবন, ও জীবন, আমার শিবাকে তুমি কোথায় লুকিয়ে রেখেছো বাবা? আমার শিবাকে তুমি আমার জীবনে ফিরিয়ে দাও বাবা। আমার ভাগ্য শুধুই কলঙ্কের দাগ, কি আমার ভাগ্য শুধুই কলঙ্কের দাগ। এই বেঁচে থাকার চেয়ে আমার মরণ তাতে অনেক ভালো। আমি কি বৈশাখী বসন্ত আমি না। ও জীবন, ও জীবন, প্রশ্নের উত্তর দিতে হবে, তুমি দিতে হবে। সত্যি কি আমি আমি কি বৈশাখী কি লোক শুনিন? ওখানে ওখানে কে যেন দাঁড়িয়ে? কে কে তুমি? নীতি বিবর্জিত উলঙ্গ সমাজের বিস্ফোরণ। তার মানে তোমার এই সমাজ থেকে ছিটকে পড়িয়া একটা বাধা।
মানুষ এখানে কি জবাব কিসের জবাব? কেন আমি অন্ধকারকে আলিঙ্গন করে দেবো তার দিকে তাকিয়ে আছি তার জবাব। কেন আমি শ্মশানে জ্বলন্ত চিতার সাথে মিতালি করে আজ বেঁচে আছি তার জবাব। কেন আমি ভগ্ন সমাজের বিভীষিকা তার জবাব। তোমার জবাব আমি দেবো কেন? কারণ আমি চেঙ্গে, আমি যে বিদ্রোহী, আমি সন্ত্রাস। আমিও প্রতিটার কেন জবাব চাই বাবা? কি দোষ করেছিলাম আমি? আমার রূপ যৌবন যারা তো উৎসর্গ করলাম, আমাকে প্রত্যাখ্যান করলো কেন? তারই জবাব। প্রতি মাসে মাসে টাকা পাঠিয়েও আমার সেবা তোমার হাত থেকে হাতছাড়া হয়ে গেল কেন? তারই জবাব। একজন অচেনা অতিথি মানুষ সে তোমার কাছে জবাব চাচ্ছে কেন? তারই জবাব। আর এই জবাবগুলি দেওয়ার জন্য তুমি প্রস্তুত থেকো বাবা। আমার গর্ভধারিণী মা চলে গেল, আমি পারলাম না মাকে না একটিবার মা বলে রাখি। কিন্তু তার আগে এই শয়তানে আমার জবাবটা নিতেই হবে। তুমি কে? আচ্ছা শিবা তোমার কে? শিবা মানে? মনে পড়ে আজ থেকে 25 বছর আগের কথা। সামান্য কটা টাকার বিনিময়ে তুমি অন্যজনের হাতে আমার বিক্রি করে দাও। দাদু ভাই, কি দোষ করেছিল আমার মা? প্রত্যেকটা মাসের শেষে তুমি আমার মার কাছে টাকা পাওনি? খুব কষ্ট হচ্ছে তাই না দাদু ভাই? তুই আমার উপর খুব রাগ করেছিস না? রাগ? রাগ তো ক্ষণস্থায়ী, কিন্তু ক্ষোভ তো স্থায়ী। ক্ষোভের ঘরে জন্ম নেয় ক্যান্সার, আর যার নেই কোনো অ্যানসার। দাদুকে আমি মেরে দিলাম, কিন্তু কেন? এই উলঙ্গ সমাজের মেয়েকে আবার মনের মনোভূমিত পল্লবিত বৃষ বৃক্ষ। কোন সকাল, রাতের থেকে ভয়ঙ্কর। একই সূর্য নাকি স্বপ্নের চিতা? একই পাখির কুচো নাকি দাদু? এই দাদু, এখন এই পৃথিবীতে কত মানুষ অনিদ্রা অনাহারে বসবাস করছে, এর জন্য কারা দায়ী? এর জন্য তো তোমরা দায়ী। তাকিয়ে দেখো দাদু, তাকিয়ে দেখো না। এই দাদু তাকিয়ে দেখো। অসীম তারি নিচে দেখো ঘুমায় জাগে শুধু কত ব্যথা। ছোট ছোট মানুষের ছোট ছোট আশা, কি আর খবর রাখি? তুমি দেখেছ কি, শুনেছ কি মানুষের কান্না? বাতাসে বাতাসে বাজে
মনে মনে এতদিন যা চেয়েছি আজ সেই স্বপ্নকে কাছে পেয়েছি মনে মনে এতদিন যা চেয়েছি আজ সেই স্বপ্নকে কাছে পেয়েছি এখন দুহাত আমি বাড়িয়ে ধরে নিতে পারি তোমাকে You are my love, my love. You are my love, you are my love, my love. আকাশে বাতাসে আজ খুশির মেলা ময়ূরী হিমন নাচে সারা বেলা আকাশে বাতাসে আজ খুশির মেলা ময়ূরী হিমন নাচে সারা বেলা আজ তেমনই করে সাজবো আমি সাজাবে আমার তুমি যেমন করে You are my love, you are my love, my love. You are my love, you are my love, my love. আজ বাপের মাম্মির বিবাহবার্ষিকী কি যে আনন্দ হচ্ছে এই আনন্দের কথা আমি কাউকে বোঝাতে পারবো না আমার ভালোবাসি শিবা সে আজ প্রথম আসবে আমাদের বাড়িতে আমি আমার বাপকে বলেছি আমার গানে স্যার আসবে কিন্তু আমি আশা আশা বাপি কিরে মামনি সবকিছু রেডি তো হ্যাঁ বাপি দেখো না বাড়িটা কত সুন্দর করি আমি নিজে হাতে ফুল দিয়ে সাজিয়েছি তোর বন্ধুদের যা যা বলা দরকার সব বলেছিস তো হ্যাঁ আর তোর গানের মাস্টার আসবে তো দেখো বাপি তুমি আমাকে নিয়ে একদম চিন্তা করো না উনি যখন আসবে কথা দিয়েছি অবশ্যই আসবে তুমি না বের করো না তুমি চলে যাও মাম্মি তোমাদের ঘরে বসে আছি বিয়ে সাজি তোমাকে আর মাম্মিকে যা সুন্দর দেখাবে ঠিক আছে মামনি আমি এখনই যাচ্ছি যাও জানিস মামনি বাপি তোর গানের মাস্টার আপ্যায়নে কোনো ত্রুটি না হয় যাক বাপি চলে গেছি কিন্তু শিবা শিবা আগুনে কেন আসছে না আমার কিছু ভালো লাগছে না আজকে শিবা এলে না শিবাকে একটা ভীষণ সুন্দর খবর দেব আর খবরটা পেয়ে শিবা আমাকে জড়িয়ে ধরে শুধু বলবি চাঁদ যদি ডুবে যায় যাকে না মেঘে ঢাকা তারা পড়ে থাকে না তুমি যতদিন কাছে থাকবে তুমি যতদিন কাছে থাকবে করি না আলোর ভাবনা শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে তুমি যে আমার কামনা কত জীবন মরণ সাধনা শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে তুমি যে আমার
কামনা, কত জীবন মরণ সাধনা। নদী নদী যদি থেমে যায়, সাগরে কি কখনো কাছে পায়? নদী নদী যদি থেমে যায়, সাগরে কি কখনো কাছে পায়? আমি চলবই ভালোবাসবই, আমি চলবই ভালোবাসবই, করি না কারোর ভাবনা। শোনো বলি কানে কানে, কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা। আরে আশা, তুমি কি রাগ করলে নাকি? শিবা, তুমি আমার সাথে কথাই বলবে না কেন মহারানী? আমি তোমার সাথে কথা বলবো না? তুমি জানো আমি কি জানি বলো? সে কখন থেকে তোমার পথ চেয়ে আমি বসে আছি। বলি আমার মহারানী কেন আমার পথ চেয়ে আছে শুনবো আমি। এই শিবা, আজকে না তোমাকে একটা ভীষণ সুন্দর খবর দেব। আরে কি খবর বলো বলো বলো। না, আগে কাছে এসো। এই তো আমি তোমার কাছে। আরে কাছে এসো। আরো কাছে? হ্যাঁ। আচ্ছা বলো। এই শিবা, তোমার সন্তান। আমার সন্তান? আমার গর্ভে। এই আশা, ভয় পেয়ে গেলে? আরে আমি তোর সাথে জাস্ট অভিনয় করছিলাম। আমার দিকে তাকাও, আমি কি বলি শোনো। তোমার সন্তান বুঝি সেটা আমার সন্তান? এই শোনো, তুমি এক কাজ করো, আমার সঙ্গে না নার্সিংহোমে যাবে। কেন? এই শিবা, চেক আপ করানোর জন্য। অপারেশনটা করিয়ে নেবে। শিবা, শিবা, তুমি কি কথা বলছো শিবা? বাবা বলো না, তুমি কি কথা বলছো শিবা? বাবা বলো না, চুপ করে কেন আছো? বলো না, তুমি কি কথা বলছো শিবা? বলো না। এই সন্তান যে তোমার আমার ভালোবাসার ফসল, আর এই সন্তানটা তুমি এইভাবে নষ্ট করে দিতে চাইছো। এই শিবা, সন্তানকে তোমার কাছে ভিক্ষা চাইছি শিবা। সন্তানকে তুমি ভিক্ষা দাও শিবা। তোর কাছে জোরে মিনতি করছি শিবা। না, একদম তুমি আমাকে ছবি না। আমি তোমাকে বিশ্বাস করেছিলাম শিবা, কিন্তু আমি কখনো স্বপ্নে ভাবতে পারিনি আমার দুর্বলতার সুযোগ নিয়ে আমার স্বপ্নগুলো তুমি এইভাবে মাটির সাথে মিশিয়ে দিবে। আমি কখনো ভাবতে পারিনি শিবা, আমি কখনো ভাবতে পারিনি। এই আশা, আবার তুমি ভয় পেয়ে গেলে তো? এটা কিন্তু আমি আবার অভিনয় করছিলাম। অভিনয়? এই শোনো না, তোমার সন্তান বুঝি সেটা আমার সন্তান না? আমার দিকে তাকাও। তোমার সন্তান যখন তোমার গর্ভে আস্তে আস্তে বড় হবে, তোমাকে হেল্প করতে হবে না? আমার হেল্প করবে তুমি? কি হেল্প বলো? তাহলে তোমার বসতে হবে। চলো। ধরো তোমার সন্তান যখন তোমার গর্ভে আস্তে আস্তে বড় হচ্ছে, তাহলে তুমি নড়তেও পারবে না, চলতেও পারবে না। তাহলে তোমার মাথার চুলটাও আমার ছেড়ে দিতে হবে। আমার চুল ছাড়বে তুমি মানে? কেন, সে অধিকার বুঝি আমার নেই? তাহলে তোমার হাত দুটো উঁচু করতে হবে। ঠিক আছে, নাও। রেডি? তাহলে তোমার চুলটা ঠিক এইভাবে, ঠিক এইভাবে, ঠিক এইভাবে।
और इस दिल में क्या रखा है तेरा ही गल छुपा तेरा ही गल छुपा আপনারা চুপ করে বসে থাকবেন। আরে কিছু বলুন, না বলে তো একদম ভালো লাগছে না। জানি আপনারা কিছু বলতে পারবেন না, প্রশ্নের উত্তর আমি আপনাদের দিয়ে দিচ্ছি। আপনাদের অপদার্থ সমাজ যে মানুষ আমাকে তৈরি করেছে, আরে আমার মৃত্যু তো অনিবার্য। আবার প্রশ্ন করুন আশাকে কেন আমি মেরে দিলাম? কারণ আশার বাবার লালসার শিকার ছিল আমার গর্ভধারিণী মা। তাই আশাকে মেরে না, ওর বাবার হিসাবটা পুরোপুরি আমি বুঝিয়ে দিই। কিন্তু আশার ভালোবাসার মতো না, কোনো ত্রুটি ছিল না। ও জীবনের থেকে আমায় বেশি ভালোবাসত, আমি অবাস্তব। কিন্তু আশা, এই আশা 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 তো তুমি আমার সাথে আর কোনোদিন কথা বলবে না? না, আমার আশা না কোনোদিন বলবে না। শিবা, আমি তোমার জন্য অপেক্ষা করে আছি, তুমি কেন এত দেরি করছো? আশা, এই আশা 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 না আমার জীবন থেকে অনেক দূর। আজ তুমি কত দূরে, মুছে গেছো মরুনির নেই কাছে, তবু আছো ব্যথা ভরা স্মরণে। আজ তুমি কত দূরে, মুছে গেছো মরুনির নেই কাছে, তবু আছো ব্যথা ভরা স্মরণে। আজ এখানে আমার আশার সমাধি, ব্যথা জানাবার ভাষা নেই। আশা নেই, ভালোবাসা নেই। আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই। ভালোবাসা আশা, এই আশা আমার সাথে কথা বলবে না? আশা, না না, তোমরা আমাকে মেরো না, তোমরা আমাকে মেরো না, আমি যে পাগলি নই। বিশ্বাস করো, আমি যে আমার খোকাকে খুঁজে বেড়াচ্ছি, আমি যে আমার খোকাকে খুঁজে পাচ্ছি না গো। বলো না গো, তোমরা কি আমার খোকাকে দেখেছি কিনা? বলো না, তোমরা নীরব হয়ে আছো কেন?
বলো না গো, তোমরা তোমরা আমার খোকাকে দেখেছে কিনা বলো না, বলো না গো। শিবা স্বপ্ন আমার ভেঙে গেছে কোন জানার দেশে, স্বপ্ন আমার ভেঙে গেছে কোন জানার দেশে। মায়ের বুকে আয়না ফিরে জীবন আমার যাবে জুড়ে। মায়ের বুকে আয়না ফিরে জীবন আমার যাবে জুড়ে। ছোট্টবেলা ঘুম পাড়াতাম মায়ের কোলে বসে, স্বপ্ন আমার ভেঙে গেছে কোন জানার দেশে, স্বপ্ন আমার ভেঙে গেছে কোন জানার দেশে। একবার মায়ের বুকে ফিরে আয় বাবা। জীবনে পেয়েছি কত যে সত্য প্রতিভা। জীবনে পেয়েছি যে কত যে সত্য কাঁদিয়া প্রতিভা। আশা ভালোবাসা হলো নিরাশা, আশা ভালোবাসা হলো নিরাশা। জীবন খাতার প্রতিভা গেল যে মুছে, স্বপ্ন আমার ভেঙে গেছে কোন জানার দেশে, স্বপ্ন আমার ভেঙে গেছে কোন জানার দেশে। তুমি পালিয়ে যাও না, পুলিশ তোমাকে চারদিকে ঘিরে ফেলেছে। তুমি পালাবার চেষ্টা করলে পুলিশ তোমাকে গুলি করতে বাধ্য হবে। তুমি কে গো বাছা? পুলিশ তোমাকে তাড়া করছে কেন? তার কারণ আমি যে ফেরা, আমি সমাজের জঞ্জাল, আমি যে একটা ভালো। ও তাই বলো, কারণ পুলিশ তো কোনোদিন ভালো মানুষকে তাড়া করে না, পুলিশ তো তাড়া করে অমানুষকে। যাও যাও, তুমি তোমার কাজে যাও, আমি বরং আমার খোকাকে আমি খুঁজে বেড়াই। আমি বরং আমার খোকাকে খুঁজে বেড়াই। শোনো, তোমার খোকাকে তুমি কোনোদিন খুঁজে পাবে না, আমি বলে দেবো তোমার খোকার ঠিকানা। তার আর প্রয়োজন হবে না, কোনো অমানুষের সাহায্যে আমি আমার খোকাকে খুঁজতে চাই না। যাও যাও, এখান থেকে তুমি চলে যাও, চারিদিকে পুলিশ ঘেরাও করে নিয়েছে। যাও যাও, এখান থেকে তুমি চলে যাও, যাও যাও, এখান থেকে চলে যাও, চলে যাও। আমার মা পুত্রের সঙ্গে পাগলিনী হয়ে গেছে, যে কোনো মুহূর্তে মৃত্যুর কোলে ঢলে পড়তে পারে। পুলিশের কাছে ধরা পড়ার আগে আমার মার কাছে না আমার আসল পরিচয়টা দিতেই হবে। মা, ও মা, তুমি যাকে খুঁজে বেড়াচ্ছ না, আমি তোমার খোকা শিবা। শিবা? না না, তুমি কেন আমার শিবা হবে? কারণ আমার তো শিবা কোনোদিন অমানুষ ছিল না, তাকে যে আমি অনেক স্বপ্ন দিয়ে গড়তে চেয়েছিলাম। যা যাও, চলে যাও, চলে যাও, কোনো অমানুষের মুখ থেকে আমি ওই মা ডাক্তার শুনতে চাই না। আমি তো অমানুষ হতে চাইনি গো মা। জানো মা, সাগরে তো অনেক ঢেউ থাকে, কিন্তু সব ঢেউ যে কিনারায় পৌঁছতে পারে না গো মা। কেন
কেন তুমি আমাকে মায়া জালে জড়াচ্ছ? চলে যাও, যাও যাও, এখান থেকে চলে যাও, চলে যাও এখান থেকে। সুখ তো কেবল আনন্দ দেয় গো মা, কিন্তু দুঃখ কষ্টের পাশাপাশি থেকে না মানুষকে শিক্ষা দেয়। কতদিন তোমার স্নেহ মায়া মমতা ভালোবাসা আমি তো পাইনি গো মা। তোমার পা দুটি আমাকে একটিবার ছেড়ে দাও না মা, তোমার পা দুটিকে একটিবার। আমা তোমার সোনার কমল চরণ দুটিকে আমাকে একটিবার স্পর্শ করতে দিলে না মা। জানো মা, এই পৃথিবীতে হয়তো আমি আর বেশি দিন বাঁচব না গো মা, কিন্তু দুঃখ কি জানো মা, তোমার মুখ থেকে না আমার এক খোকার ডাক শোনা হলো না মা। জননী আমার তুমি, পৃথিবী তোমার চরণ ছুঁয়ে বন্দনা, হাজার বছর পরে যদি আমি আসি ফিরে, তোমার কোলে যেন পাই যে লোটায়। খোকা ও মা, ও মা, জননী আমার তুমি, পৃথিবী আমার তোমার চরণ ছুঁয়ে বন্দনা গায়। হাজার বছর পর যদি আমি আসি ফিরে, তোমার কোলে যেন পাই যেন। ও মা, ও মা, ও মা, ও মা, একদম পালাবার চেষ্টা করি বলেছি মা, পালাবার চেষ্টা করলে গুলি করতে পারতো না। আমি তোমার ছেড়ে যাবো না মা। আমি তোর মা হয়ে বলছি, এখান থেকে তুই পালিয়ে যা। কেঁদো না গো মা, কেঁদো না, একদম দুঃখ করো না গো মা। এই তো আমি তোমাকে মা বলে প্রাণ বলে ডাকতে পারলাম, আর তুমি তো আমায় খোকা বলে ডেকেছো গো মা। একদম কেঁদো না গো মা। জানো মা, দুঃখ আমার জীবন সাথী, ব্যথা আমার আতর ঘর, তবু আমার ফিরল না হোশ, কারণ আমি অন্ধকারের অমানুষ। খোকা, আই এম সরি, আমি দুঃখিত, আমার কিছু করার ছিল না, কারণ আমি যাইনি দাস। জানেন অফিসার সাহেব, বলুন। আমার এই খোকা, ও যে ছোট্ট থেকে মায়ের স্নেহ মায়া মমতা কোনোদিনই পায়নি, না পেয়েছে এই সমাজের ভালোবাসা, না পেয়েছে এই সমাজের স্বীকৃতি। এদের মতো ছেলেরা অমানুষ হবে না তো কারা হবে? কিন্তু এদেরকে অমানুষ করলো কারা? এদেরকে অমানুষ করেছে এই সমাজ। খোকা, এই খোকা, খোকা, একবার তুই আমাকে মা বলে ডাক বাবা, একবার তুই আমাকে মা বলে ডাক। আমি যে তোকে অমানুষ করতে চাইনি রে খোকা। আমি যে তোকে তিলে তিলে স্বপ্ন দিয়ে গড়তে চেয়েছিলাম,
কিন্তু আমি কখনো ভাবিনি যে তুই আমার জীবন থেকে এভাবে হারিয়ে যাবি। এই খোকা, খোকা রে, তুই কথা বলছিস না কেন? একবার মা বলে ডাক বাবা, একবার তুই আমাকে মা বলে ডাক। তুই মা বলে ডাকছিস না কেন? একবার তুই আমাকে মা বলে ডাক বাবা। খোকা